আসসালামু আলাইকুম গাইস। আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আজকে আমরা একটা কাকুর বাড়িতে চলে এসেছি, আর কাকুর বাড়িতে কিছু মিউটেশনের লাভবার্ড সেল আছে, সেগুলো নিয়ে আজকের ভিডিওটা। এই সামনে যে তোমরা লাভবার্ডগুলো দেখছো, এগুলো সব পুরো একদম ফুললি অ্যাডাল্ট লাভবার্ড। এগুলো একদম কম দামে কাকু পুরো ফুল সেট আপ তুলে দিচ্ছে লাভবার্ডের। তোমরা যদি কেউ নিতে ইচ্ছুক ডাইরেক্ট আমাকে ইনবক্স করবে, আমি কাকুর সাথে তোমাকে কন্ট্যাক্ট করে দেবো। আর এই যে কাকুর পুরো ফার্ম, আর এই হচ্ছে সেই কাকু। এইগুলো বিক্রি বললে তাই তো? এইগুলো সব বিক্রি, মানে ওপরে খোপে যেগুলো আছে তাই তো? আচ্ছা, এই সবগুলো তুমি বসিয়ে রেখেছো তাই তো? এখন ওর মধ্যে কত দিয়ে দেবো তারপর ঠিক আছে, আর কোনো ঠিক নেই। এও বিক্রি এও বিক্রি। এগুলো দেখো, এখানে কোনগুলো? এগুলো সব, এগুলো সব বিক্রি, সব বিক্রি। এগুলো কি নাম আছে? এগুলো পাইট আছে, এগুলো বেশিরভাগ কোয়াল পাইট, ফিশার পাইট। এই কোয়াল পাইট তোমার মপ পাইট, ইয়ে পাইট আছে, ব্লু পাইট, তারপরে এগুলো আছে স্লিপ। এগুলো সব বিক্রি করবে তাই তো? এগুলো জোড়া কিরকম? নিচেও বিক্রি দেখো। এগুলো লুটিন অফ লাইন তাই তো? সিনেমা লাভ লাইন। এই অরেঞ্জ কালারের মাথাটা, হ্যাঁ। তো এইসব পাখিগুলো সবকটা একদম অ্যাডাল্ট ব্রিডার পেয়ার আছে। কাকু পুরো ফুল সেট আপ তুলে দিচ্ছে বলে আমাকে একদিন ভিডিও করার জন্য ডাকলো। তোমরা যদি কেউ নিতে ইচ্ছুক, এইসব পাখিগুলো ফুললি অ্যাডাল্ট, ফুল সেট আপ তুলে দিচ্ছে। কোনো হাটের পাখি নয়, কোনো মার্কেট থেকে এনে স্টক করে রাখা পাখি নয়। কাকুর সব হোম ব্রিড, আর প্রত্যেকটা পাখি ঘরের পাখি। যতগুলো আছে হ্যাঁ, বসালেই লুটিন লাল চোখের পাখি পড়বে। মানে এইখানে যেরকম আছে তাই তো? এর সঙ্গে দেখো, এগুলো লুটিন অফিসার বলে। এই জোড়াটা তো পিওর লুটিন অফিসার। স্প্লিট লুটিন অফিসার, লুটিন অফিসার স্প্লিট। একটা করে স্প্লিট দাও আর একটা করে ইয়ে দাও। এবারে ওর থেকে ভেঙেছে মানে ও তোমার হচ্ছে গিয়ে লাল চোখ পড়বেই ও বসালে। আচ্ছা, অনেক পাখি ছিল, তুমি তো সব বিক্রি করে অনেক দিলে। সব সব শেষ করে। আর শেষ করো। ওর যা, ওকে ডাকো, তোমার যেটা পছন্দ হবে। কালকে তুমি ও নিয়ে চলে যাও। আর এখানে যত কাকুর পুরো ফুল সেট আপ আছে, তার মধ্যে কাকু বেছে বেছে নিজের জন্য 8-10 পেয়ার রেখে বাকি পুরো ফুল সেট আপ সেল করে দেবে। তোমরা যদি কেউ নিচে ইচ্ছুক থাকো নিতে, আমাকে ডাইরেক্ট ইনবক্স করো। ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। আর ভিডিওটা পুরোপুরি দেখার জন্য থ্যাংক ইউ। আর চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবে না। আর এরকম যদি তোমরা কেউ পাখি কিনতে ইচ্ছুক, পুরো ফুল সেট আপ তুলে দিচ্ছে, ফুল সেট আপ থেকে পাখি নিতে ইচ্ছুক, হাট থেকে পাখি কিনতে ইচ্ছুক না, ডাইরেক্ট জেনুইন পাখি, তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো।